হ্যালো বন্ধুরা, হেলথ প্রোগ্রেস ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আরও একটি গুরুত্বপূর্ণ ওষুধের রিভিউ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আমি মোহাম্মদ আরিফুল ইসলাম মিলন, মেডিকেল টেকনোলজিস্ট এবং প্যারামেডিক্যাল ডাক্তার। তো আজ যে ওষুধটির রিভিউ করবো, এই যে স্ক্রিনে দেখতেই পাচ্ছেন, ওষুধটির নাম হচ্ছে ডিভাস। এটি একটি সিরাপ জাতীয় ওষুধ, আর এই ওষুধটি উৎপন্ন করেছে বাংলাদেশের সুনামধন্য ওষুধ কোম্পানি ড্রাগ ইন্টারন্যাশনাল লিমিটেড। এখন আসুন যে এই ডিভাস, এই সিরাপটির আসলে কার্যকারিতা কী, অর্থাৎ এই ওষুধটি কোন কোন ক্ষেত্রে ব্যবহার করা হয় এবং কোন কোন রোগের বিরুদ্ধে এই ওষুধটি কাজ করে। তো এই ডিভাস, এই সিরাপটির কার্যকারিতার কথা যদি আমি আপনাদের মাঝে বলতে যাই, তাহলে প্রথম যে কাজটি করে সেটি হচ্ছে শুষ্ক কাশি উপশম করে। যাদের খুসখুসে কাশি হয় বা শুষ্ক কাশি হয়, এই কাশি দূর করতে এই ওষুধটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। 2 নাম্বার কাজ যেটি করে সেটি হচ্ছে জমাট বাঁধা কফ তরল করে বেরিয়ে আসতে সাহায্য করে। কিছু কিছু লোকেরা দেখা যায় যে অতিরিক্ত কাশির কারণে তাদের বুকে অনেক কফ জমাট বেঁধে থাকে, আর সে কারণে সবসময় তার কাশি লেগেই থাকে। সেই জমাট বাঁধা কফকে তরল করে বেরিয়ে আসতে এই ওষুধটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। 3 নাম্বার কাজ যেটি করে সেটি হচ্ছে গলার স্বরভঙ্গ দূর করতে এই ওষুধটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। অর্থাৎ যাদের গলার স্বর ভেঙে যায় অতিরিক্ত ঠান্ডা লাগার কারণে বা কাশির কারণে, সেই গলার স্বরভঙ্গ দূর করতেও কিন্তু এই ওষুধটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এবং 4 নাম্বার কাজ যেটি করে সেটি হচ্ছে বুকের চাপ দূর করে। অর্থাৎ কিছু কিছু লোকের দেখা যায় যে ঠান্ডা লাগার কারণে এবং কাশি হওয়ার কারণে বুকে অনেক চাপ ধরে থাকে বা বুক খুব ব্যথা করে। সেই বুকের চাপ বা বুকের এই ব্যথা দূর করতেও কিন্তু এই ওষুধটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সাধারণত এই ওষুধটির কার্যকারিতা বলতে গেলে এগুলোই। এবার আসুন যে এই ওষুধটি বা এই ডিভাসের সিরাপটির সেবনবিধি কী সেটি আমি আপনাদের বলে দিই। তো ডিভাসের সিরাপটি সেবনবিধি বলতে গেলে, বিশেষ করে যাদের বয়স 12 বছরের কম বা যারা শিশু, তাদের ক্ষেত্রে 1 থেকে 2 চামচ সিরাপ দিনে 2 থেকে 3 বার সেবন করতে হবে, অর্থাৎ সকালে, দুপুরে এবং রাত্রে। এবং যারা প্রাপ্তবয়স্ক তাদের ক্ষেত্রে 3 চামচ করে সিরাপ দিনে 2 থেকে 3 বার সেবন করতে হবে। এটি হচ্ছে এই ওষুধটির সেবনবিধি। এবার আসুন যে ওষুধটির কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা সেটি বলি। তো নিয়মিত মাত্রায় বা নির্দিষ্ট মাত্রায় সেবনের ফলে এই ওষুধটির কোনোই পার্শ্ব প্রতিক্রিয়া এখন পর্যন্ত দেখা যায়নি বা পরিলক্ষিত হয়নি। তবে অতিরিক্ত মাত্রায় সেবন করলে হয়তো বা বমি বমি ভাব হতে পারে, বমি হতে পারে, ডায়রিয়া হতে পারে। সেজন্য আপনারা কেউই এই ওষুধ সহ কোনো ওষুধই অতিরিক্ত মাত্রায় সেবন করবেন না। এবার আসুন যে আসলে এই ওষুধটি বিশেষ করে গর্ভবতী মহিলা যারা আছে তারা ব্যবহার করতে পারবে কি না বা সেবন করতে পারবে কি না সেটি আমি আপনাদের বলে দিই। তো আসলে গর্ভবতী মহিলা যারা আছে তারা এই ওষুধটি সেবন করতে পারবে কি না এটি সম্পর্কে সুনির্দিষ্ট কোনো মতামত এখন পর্যন্ত পাওয়া যায়নি। সেজন্য এটি যদি গর্ভবতী মায়েদের সেবন করতে হয়, তাহলে অবশ্যই বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিয়ে সেবন করতে হবে। এবার আসুন যে আসলে এই ওষুধটি পাবেন কোথায় আর দাম কত সেটি আমি আপনাদের বলে দিই। তো যেহেতু এটি একটি বাংলাদেশ ওষুধ কোম্পানির ওষুধ, সেহেতু এটি বাংলাদেশের যে কোনো ফার্মেসিতে বা ওষুধের দোকানে আপনারা একটু খোঁজখবর নিলেই অতি সহজেই ওষুধটি আপনারা পেয়ে যাবেন। আর ডিভাস 100 মিলি এই সিরাপটির দাম বা মূল্য মাত্র 70 টাকা। তো বন্ধুরা, আসলে যদি আপনারা আপনাদের বুকের চাপ দূর করতে চান, গলার স্বরভঙ্গ দূর করতে চান, খুসখুসে কাশি যদি দূর করতে চান, পাশাপাশি বুকের ভিতরে জমাট বাঁধা কফ যদি আপনারা দূর করতে চান, তাহলে এই ওষুধটি ট্রাই করে দেখতে পারেন। ইনশাল্লাহ ভালো রেজাল্ট কিন্তু এই ওষুধ থেকে আপনারা পেয়ে যাবেন। তবে একটি কথা না বললেই নয়, সেটি হচ্ছে যেহেতু প্রতিটা ওষুধের ডোজ বা মাত্রা প্রতিটা মানুষের শারীরিক কন্ডিশন, বয়স ও ওজনের উপর নির্ভর করে তৈরি করা হয়, সেহেতু এই ওষুধ সহ যে কোনো ওষুধ সেবনের পূর্বে অবশ্যই কোনো বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিয়েই সেবন করবেন। তাহলে অবশ্যই ভালো রেজাল্ট পাবেন ইনশাল্লাহ। তো বন্ধুরা, আমার এই ভিডিও দেখে যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে বা এতটুকু যদি উপকার এসে থাকে, তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবেন। পাশাপাশি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আমার এই চ্যানেলের মাধ্যমে বিভিন্ন ধরনের রোগের চিকিৎসা, ডাক রিভিউ এবং হেলথ টিপস আমি আপনাদের মাঝে পৌঁছে দিব। তো এই বলে আজকের এই ভিডিও আমি এখানেই শেষ করছি। খুব শীঘ্রই আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ।